ওখানে একটা প্রভাব পড়েছে যে স্থানীয় জনগণ এই যে যে জায়গায় বিমান বিধ্বস্ত হয়েছে এই বিমান বিধ্বস্ত এলাকায় স্থানীয় লোকজন ভিড় করছে। রাজু, রুবেল, আপনি তো যে খবরগুলো দিলেন আমাদের একটু বলতে পারবেন যে এই বিধ্বস্তের ঘটনায় আসলে কোনো ক্ষয়ক্ষতির কি পরিমাণ হয়েছে বা কোনো প্রাণহানি হয়েছে কিনা, এই ধরনের কোনো খবর কি আপনার কাছে আছে? না, এই মুহূর্তে আসলে এখানে যে একটি বিমান বিধ্বস্ত ঘটনা ঘটেছে তাৎক্ষণিকভাবে এখনো মানে যে এই ঘটনায় কতজন হতাহত হয়েছে এই বিষয়গুলো এখনো জানা যায়নি। পরবর্তীতে আমরা জানার সাথে সাথে আমাদের দর্শকদের বিষয়টি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি এখন পর্যন্ত যে খবরগুলো জেনেছেন সেই হিসেবে এই প্রশিক্ষণ বিমান যে বিধ্বস্ত হয়েছে দুটি মুখোমুখি সংঘর্ষে, মানে এছাড়া অন্য আর মানে কোনো খবর আছে কিনা আপনার জানানোর মতো? না, এই যে আমরা আবার কিন্তু স্থানীয় কিছু সংবাদকর্মী এবং স্থানীয় জনগণের সাথে যারা ওই যে ঘটনাস্থলে রয়েছেন তাদের সাথে আলাপ করেছি। তারা বলেছেন যে 6:50 দিকে হঠাৎ করে বিকট একটি শব্দ হয়, সেই শব্দে মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে ওঠে। আতঙ্কিত হওয়ার পর দেখা যায় বেশ কিছু 3টি পয়েন্টে মূলত বিমান বিধ্বস্তের যে ঘটনাটি ঘটেছে বলে তারা জানিয়েছেন। তবে বিভিন্ন জায়গায় কিন্তু যে 3টি জায়গায় আমরা বারবার বলছি 3টি জায়গায় স্থানীয়দের মারফত আমরা জানতে পেরেছি, তারা বলেছে যে এখানে বিমান বিধ্বস্ত হয়েছে এবং আগুনের শিকা কিন্তু বিমানের 3টি পয়েন্টেই পড়েছে। তো স্থানীয় জনগণ বিষয়টি এখন তারা ঘটনাস্থলেই রয়েছেন এবং বিষয়গুলো দেখছেন। আর হতাহতের বিষয়টা আসলে এখনো যে প্রচুর এখানে মানুষ রয়েছে, এছাড়া পুলিশ ঘটনাস্থলে যেতে একটু বিঘ্ন হচ্ছে, সেই কারণে আসলে বিস্তারিত আমরা কিছুক্ষণ পরে জানতে পারবো বলে আশা করছি। আচ্ছা রুবেল, যেটি হচ্ছে যে এই দুর্ঘটনার পর তো আগুন নিয়ন্ত্রণের জন্য ফায়ার সার্ভিস কাজ করছে বলে আমরা জেনেছি, তো তাদের সঙ্গে কি আপনার কোনো কথা হয়েছে কিনা বা তারা কি কোনো তথ্য কি আপনাকে দিতে পেরেছে? না, বিষয়টা হচ্ছে ফায়ার সার্ভিসে যে মহেশখালীতে রয়েছে, কিন্তু তাদেরকে আমরা বেশ কয়েকবার ফোন করেছিলাম কিন্তু তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। এছাড়া আমি কক্সবাজার ফায়ার সার্ভিসের সাথেও যোগাযোগ করার চেষ্টা করেছি, তারা বলছে যে বিষয়টি মহেশখালীতে। আর বিষয়টি আমরা মহেশখালীতে যাওয়ার চেষ্টা করছি, কারণ হচ্ছে এটি সমুদ্র উপকূল এবং সমুদ্র উপকূল কিন্তু 6টার পরে কিন্তু আর স্পিড বোট চলাচল না করায় কিন্তু আমরা সমস্যায় পড়ছি। তারপরেও স্থানীয়দের মাধ্যমে বিষয়গুলো জানতে পারছি। পরবর্তী আসলে এখানে কি হয়েছে অথবা কি কতজন হতাহত হয়েছে এই বিষয়গুলো জানতে পারবো। রাজু, আচ্ছা রুবেল, দুটি বিমানের সংঘর্ষ হয়েছে, একটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আপনি আমাদেরকে জানালেন, অন্য যে বিমানটি আছে মানে সেটির কোনো খবর কি আপনি পেয়েছেন? না, এই বিষয়টি নিয়ে আমরা যেমন পুলিশ প্রশাসনের কথা বলেছি এবং কক্সবাজার বিমানবন্দরের যে কর্তৃপক্ষের যে ম্যানেজার রয়েছেন সাধন কুমার মহন্ত, তার সাথেও যোগাযোগ করেছি। তারা কিন্তু এখনো পর্যন্ত যে দুটি বিমান বিধ্বস্ত হয়েছে কিংবা দুটি বিমানের সংঘর্ষ হয়েছে এই বিষয়টি আমাদেরকে এখনো সঠিক করে জানাননি। তবে প্রাথমিকভাবে তারা এই তথ্যটি দিয়েছেন যে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। তো এখনো পর্যন্ত আমরা যেহেতু তথ্যটি পাইনি, সেহেতু আমরা পরবর্তীতে তাদের সাথে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবো বলে আশা করছি। আচ্ছা, বিমান বাহিনীর পক্ষ থেকে মানে এই বিষয়টি নিয়ে সাংবাদিকদের মানে কোনো তথ্য প্রদানের ব্যাপার কি হয়েছে? আপনারা মানে বিমান বাহিনীর কারোর সঙ্গে কি যোগাযোগের সুযোগ হয়েছে আপনার? না, আসলে এটি কক্সবাজারের যেহেতু আমাদের বিমান বাহিনীর সাথে তেমন যোগাযোগের সুযোগ হয়নি। তবে বিষয়টি আসলে তাদের অভ্যন্তরীণ বিষয়, সেহেতু তারা পরবর্তী বিষয়গুলো আমাদেরকে জানাবেন বলে আমরা সংশ্লিষ্ট সূত্রে জানতে পেরেছি। আচ্ছা রুবেল, যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে মানে সেই বিমানের পাইলট, তার সম্পর্কে কোনো তথ্য কি আছে কিনা, যে এ ব্যাপারে কিছু জানাতে পারবেন কিনা? না রাজু, এই বিষয়টা আসলে এখন তাৎক্ষণিক একটি বিষয়, সেহেতু আমরা এখনো পর্যন্ত এই ঘটনায় যে কতজন আহত হয়েছে অথবা কতজন হতাহত হয়েছে এই বিষয়গুলো এখনো জানতে পারিনি। বিষয়টি আমি বিস্তারিত জানার পর আপনাদেরকে জানাতে পারবো। রুবেল, এই মুহূর্তে আপনি কোথায় আছেন আর এই পরবর্তী সংবাদগুলো আসলে কিভাবে সংগ্রহ করবেন আর ওই ঘটনার সঙ্গে যোগাযোগ কাদের সঙ্গে ঠিক করছেন, আর আপনার যারা স্থানীয় আপনার
সঙ্গে নিশ্চয়ই অনেক সাংবাদিকরাও আরো আছেন, তারাও সংবাদ সংগ্রহের চেষ্টা করছেন। তো তাদের এই যোগাযোগগুলো কিভাবে হচ্ছে যদি আমাদের জানান। আমরা যেহেতু কক্সবাজার থেকে মহেশখালী দূরত্ব হচ্ছে প্রায় সমুদ্রপথে 30 কিলো, সেহেতু আমরা এখন সমুদ্রপথে যেহেতু সন্ধ্যার পর যানবাহন চলাচল বন্ধ কিংবা স্পিডবোট চলাচল করছে না, সেহেতু আমরা বেশ কিছু সংবাদকর্মী কিন্তু একত্রিত হয়ে মহেশখালী পার হওয়ার জন্য চেষ্টা করছি। তো আমরা এখন পর্যন্ত যে কক্সবাজার মহেশখালী যে জেটি ঘাট রয়েছে সেখানে অবস্থান করছি, সেখান থেকে কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো যানবাহন পাইনি মহেশখালী যাওয়ার জন্য। এছাড়াও আমরা এখন আসলে যে মারফতে যে বিষয়গুলো জানতে পারছি, সে এখানে স্থানীয় কিছু সংবাদকর্মী রয়েছে মহেশখালীতে, তাদের মারফত আমরা যে ঘটনাগুলো ঘটেছে কিংবা এখন যে অবস্থানে বিমান বিধ্বস্ত হয়েছে অথবা যেখানে রয়েছে এসব জায়গায় তারা রয়েছেন, তাদের সাথে আমরা যোগাযোগ করে কি হচ্ছে না হচ্ছে এই বিষয়গুলো জানতে পারছি। কিন্তু তারাও সঠিকভাবে বলতে পারছেন না, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে যাওয়ার পর এখন ওই জায়গাতে কিন্তু পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মীরা অবস্থান নিয়েছে। তো তাদেরকেও বিমানের যেখানে বিধ্বস্ত হয়েছে সেই কাছাকাছি স্থানে যেতে দেওয়া হচ্ছে না। এই বিষয়গুলো আমাদের স্থানীয় সংবাদকর্মী এবং যারা সাধারণ মানুষ হয়েছে তাদের সাথে যোগাযোগ করে আমরা বিষয়টি জানতে পেরেছি। তবে আমরা যদি এইখান থেকে মহেশখালী যেতে পারি তাহলে আরো বিস্তারিত সব বিষয়গুলো আপনাদেরকে আমরা জানাতে পারবো। রাজু, রুবেল, আরেকটি বিষয় যদি আমাদের জানান, সেটা হচ্ছে যে এখন তো সন্ধ্যা হয়ে গেছে এবং রাতের মধ্যে এই ধরনের ঘটনা ঘটলে মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করে। তো আপনি যে এখানে আছেন ওই এলাকার স্থানীয় মানুষের মধ্যে এই ঘটনাটি তারা কিভাবে বিষয়টি নিচ্ছেন, কোনো আতঙ্ক কাজ করছে কিনা? এটা কক্সবাজার থেকে যেহেতু মহেশখালী দূরত্ব প্রায় 25 থেকে 30 কিলো, সেহেতু বিষয়টি কক্সবাজারবাসী কোনো পাওয়া পড়েনি। তবে যেটা আপনাকে বলতে পারি সেটা হচ্ছে মহেশখালীর যে জায়গাতে বিমানটি বিধ্বস্ত হয়েছে ওই সময় বিমানটি বিধ্বস্ত হওয়ার সাথে সাথে বিকট শব্দ হয় এবং সঙ্গে সঙ্গে কিন্তু আগুন জ্বলে ওঠে। সেই কারণে কিন্তু মহেশখালীর আশপাশে যে প্রায় 30টি মতো গ্রাম রয়েছে, এই গ্রামের বাসিন্দারা কিন্তু হঠাৎ যে বিকট শব্দ এবং অগ্নি কাণ্ড এই বিষয়গুলো মানে দেখে কিন্তু তারা আতঙ্কিত হয়ে ওঠে এবং কিন্তু দৌড়াতে থাকে। আমরা এই বিষয়গুলো জানতে পেরেছি যে স্থানীয় সংবাদকর্মীদের মাধ্যমে তারা বলেছেন যে আসলে তাদের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করেছে। হঠাৎ করে এরকম বিকট শব্দ কিন্তু তারা এর আগে কোনোদিন পায়নি কিংবা শুনেনি। তো হঠাৎ করে যখন একটি বিমান বিধ্বস্ত হওয়ার পর যে বিকট শব্দ, সেই বিকট শব্দে কিন্তু তারা আতঙ্কিত হয়ে পড়ে এবং পরবর্তীতে কিন্তু এই যে বিমান বিধ্বস্ত হওয়ার পরে তারা কিন্তু স্থানীয় জনগণ এই যে আতঙ্ক বিরাজ করলো, তারাও কিন্তু ঘটনাস্থলে ছুটে যায় এই বিমান বিধ্বস্তের ঘটনাস্থল দেখার জন্য। রুবেল, সেটা হচ্ছে বিমান বাহিনীর কোন দল কি ওইখানে গেছে কিনা, মানে এই ব্যাপারে কোনো কিছু জানতে পেরেছেন? না, বিষয়টা হচ্ছে আমরা এখনো পর্যন্ত আসলে তার সাথে যোগাযোগ করতে পারছি না। যেমন দায়িত্বশীল যে বিমান বাহিনী বলেন কিংবা জেলা প্রশাসন বলেন, আমরা প্রাথমিক পর্যায়ে শুধু পুলিশ এবং কক্সবাজার বিমানবন্দরের যে কর্তৃপক্ষ আছে তাদের সাথে এবং ফায়ার সার্ভিসের কক্সবাজার স্টেশনের কর্মকর্তাদের সাথে আলাপ করতে পেরেছি। সেহেতু এখনো পর্যন্ত আসলে বিস্তারিত বিষয়গুলো আমরা এখনো সঠিকভাবে পাচ্ছি না। তো দেখা যাক, যদি আমরা বিমান বাহিনী কিংবা যে অন্যান্য যে জেলা প্রশাসন কর্মকর্তা রয়েছেন তাদের সাথে বিস্তারিত আলাপ করতে পারি তাহলে বিষয়টি আসলে জানা যাবে। রুবেল, আপনাকে ধন্যবাদ। আপনি খবর সংগ্রহ করতে থাকুন, পরবর্তীতে আমরা আবারও আপনার সঙ্গে যোগাযোগ করব।